আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্বাগতম বার্ডস বাংলা চ্যানেলে। বন্ধুরা, আশা করছি আপনি ও আপনার প্রিয় পাখিরা অবশ্যই ভালো আছে। আজকের ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে পাখির বাচ্চাদের হ্যান্ড ফিড করানো অবস্থায় আলাদা করে পানি খাওয়ানো যাবে কিনা। অনেক বন্ধুরাই আমাদের মেসেজ করেছেন। সব কিছু তো আর মেসেজের মাধ্যমে বলে বোঝানো যায় না, তাই চিন্তা করলাম এই বিষয়ে একটি ভিডিও তৈরি করার। এবং এই ভিডিওতে আরও আপনাদের জানাবো কত বয়সের বাচ্চা নিলে সবচেয়ে ঝুঁকিমুক্ত হবে হ্যান্ড ফিড করানোর জন্য, এবং দিনে কতবার খাওয়াবেন এবং কিভাবে খাওয়াবেন, ঘন কিরকম হবে, পাতলা কিরকম হবে, এই বিষয়ে বিস্তারিত আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন আশা করছি। অনেক বন্ধুরাই আমাদের ভিডিওতে সুন্দর সুন্দর কমেন্ট করেন এবং তারা এরকম লেখেন যে আমার ভিডিওগুলো দেখেই তারা উৎসাহিত হচ্ছে নতুন করে আবার পাখি পালন করার জন্য। আজকে আমি পাখি পালনে কতটুকু সফল আসলে মুখে বলতে চাই না, আমার অবস্থা নিয়ে আপনাদের বলে দিচ্ছে। এত অল্প পরিসরে আমি শুরু করে, অল্প ছোট একটা জায়গায়, ছোট্ট একটা বারান্দা থেকে আমি শুরু করে আজকে এত বড় একটা জায়গায় আসছি আমি। এবং প্রথমে আমি বাজরিগার পাখি দিয়ে শুরু করেছি, এখন আল্লাহর রহমতে এবং আপনাদের সবার দোয়ায় আমার কাছে অনেক দামি দামি পাখি আছে। এবং ওই পাখিগুলো আমি একবারে ছোট থেকে আমি নিজে তাদেরকে হ্যান্ড ফিড করেছি, আমি নিজে তাদেরকে একদিন একদিন করে হ্যান্ড ফিড করে করে বড় করে এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়ায় খুব ভালো আছে এবং সুস্থ আছে। এবং আমি চাই যে আমার পাখিগুলো যেহেতু সুস্থ আছে এবং আপনাদের পাখিও যদি সুস্থ থাকুক এবং ভালো থাকুক, এর জন্যই আসলে এই ভিডিওগুলো তৈরি করা, এই উদ্দেশ্য নিয়ে আসলে ভিডিওগুলো তৈরি করি। তো চেষ্টা করি যে সব সময় আমি যেভাবে পালন করে যেভাবে সফল হয়েছি এবং এই পর্যন্ত এসেছি, ঠিক আমি যা করি সেই জিনিসগুলাই আপনাদের বোঝানোর জন্য, এবং ওই জিনিসগুলাই আমি আমার ভিডিওগুলোতে আমি তুলে ধরার চেষ্টা করি। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। ফিরছি সুন্দর একটি ইন্ট্রোর পর। প্রিয় বন্ধুরা, সর্বপ্রথম আপনাদের বলছি যে কত বয়সের পাখির বাচ্চা নেওয়া সবচেয়ে ঝুঁকিমুক্ত। কারণ হচ্ছে পাখির বাচ্চাটা আসলে অনেকে মনে করেন যে একটু বড় বা কতটুকু বয়সে নিলে সবচেয়ে ভালো হয়। তা আমি মনে করি যে মিনিমাম 1 সপ্তাহ বা 10 দিন অথবা 15 দিন বা 20 দিন 25 দিন এরকমের মধ্যে নিলে সবচেয়ে ভালো, ঝুঁকিমুক্ত থাকে। কারণ আপনি যদি 1 সপ্তাহর কম নেন, ওই সময় পাখির বাচ্চার হজম শক্তির ক্ষমতাটা অনেক কম থাকে। আপনি ওই সময় যদি আপনি খাবারটা, হ্যান্ড ফিডটা খুব ঘন অথবা পাতলা করে দেন, তাহলে ওই পাখির বাচ্চাটার হজম করতে সমস্যা হবে। আবার বেশি পাতলাও যদি হয়ে যায় তাহলে ওর যতটুকু পুষ্টি দরকার এই জিনিসটাও হবে না, এতে পাখি অসুস্থ হয়ে মারা যাবে। দেখা গেছে অনেকেই এই জিনিসগুলোতে আবার তারা মন ভেঙে যায়, তারা পরবর্তীতে এই জিনিসগুলো করতে চায় না। তাই আমি আপনাদের বিস্তারিত বলছি যে আসলে কিভাবে আপনি পরিপূর্ণ নিয়মগুলো যদি আপনি জানেন, তাহলে অবশ্যই আপনি সফলভাবে একটি পাখিকে ছোট থেকে বড় করতে পারবেন। কারণ আমরা কিছুদিন আগে লাভবার্ড পাখির একবারে বাচ্চা একদিন থেকে শেষ বড় হওয়া পর্যন্ত আমরা ভিডিও দিয়ে রেখেছি। কারণ একদিনের বাচ্চাটা আসলে হ্যান্ড ফিড করাটা খুবই ঝুঁকিপূর্ণ হয়ে থাকে, কারণ বেশি পাতলাও দেওয়া যায় না, বেশি ঘনও দেওয়া যায় না। তো আমি এটা খুব রিস্ক নিয়ে আসলে এটা নিয়েছিলাম। তো আল্লাহর রহমতে এবং আপনাদের সবার দোয়াতে আমি এটা বড় করতে পেরেছি। আপনারা যদি ওই ভিডিওটি না দেখে থাকেন, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, এই ভিডিওটি শেষ করে দেখে নেবেন এবং বুঝতে পারলেন সর্বপ্রথম আপনারা কত বয়সের বাচ্চা নিলে সবচেয়ে ভালো হবে। এবং দ্বিতীয়ত হচ্ছে আপনি ধরেন 15 দিন বা 1 সপ্তাহ আপনি বাচ্চা নিলেন, যত ছোট বাচ্চা হবে তার খাবারের মানে আপনি যে হ্যান্ড ফিডটা তৈরি করবেন, যে লিকুইডটা আপনি তৈরি করবেন পাউডারের সাথে পানি মিশ্রণ করে, এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে এটা যেন বেশি ঘন না হয়ে যায়। কারণ যেহেতু সে ছোট একটা বাচ্চা, তারও হজম করার একটা বিষয় থাকে। এর জন্য আপনি প্রথমত চেষ্টা করবেন একেবারে পাতলাও না, মোটামুটি যতটুকু করা যায়। আমি আপনাদের একটু ফুটেজ দেখিয়ে নিচ্ছি যে ছোট একটা বাচ্চার, যে এই বাচ্চাটার জন্য আমরা এইভাবে এই জিনিসটা তৈরি করছি। পাতলার পরিমাণটা অবশ্যই আপনারা দেখতে পারতেছেন এখানে। আবার এর চাইতে বেশি পাতলা করলে দেখা যাবে যে এই বাচ্চাটা একবারে বাথরুম যখন মলত্যাগ করবে তখন দেখবেন যে একবারে পানি পানি সে মলত্যাগ করতেছে। হ্যাঁ, আপনাদের কিন্তু এটাও অবশ্যই খেয়াল রাখতে হবে বেশি পাতলাও যেন না হয়। তো যখন আস্তে আস্তে এই বাচ্চাটা বড় হবে, তখন এই খাবারের
পাতলা যতটুকু করেছেন এর থেকে আস্তে আস্তে ঘনত্বের পরিমাণটাও কিন্তু বাড়তে থাকবে। যখন এই বাচ্চাটার বয়স 20 দিন হয়ে যাবে, যখন আস্তে আস্তে 25 দিন হয়ে যাবে, তখন এই পাতলা যে খাবারটা দিচ্ছেন এটা আস্তে আস্তে আপনি কয়েকদিন করলে অবশ্য আপনার অনেকটা ধারণা হয়ে যাবে যে আমি আস্তে আস্তে কতটুকু পরিমাণ আবার আমি এই লিকুইডটা কতটুকু পরিমাণ ঘন করব, কতটুকু পরিমাণ পাতলা করব, এটা অনেকটা আপনার এই ধারণা হয়ে যাবে। তো আস্তে আস্তে অবশ্যই আপনার ঘন কিন্তু বাড়াতে হবে। হ্যাঁ, এবং দিনে আপনি কয় বেলা খাওয়াবেন? দিনে একটা ছোট বাচ্চাকে আপনি যদি 1 সপ্তাহ অথবা 10 দিনের একটি বাচ্চা আপনি নিয়ে থাকেন হ্যান্ড ফিড করানোর জন্য, ওই বাচ্চাটাকে আপনি দিনে কয় বেলা খাওয়াবেন? সর্বপ্রথম সকালে ভোরবেলা আপনি 6টা বাজে একবার খাওয়াবেন। খাওয়ানোর পরে অবশ্যই একটু পরে 1 ঘন্টা বা 2 ঘন্টা পর পর কিন্তু চেক করতে হবে। অবশ্যই চেক করবেন যে ওর খাবারের থলিটার দিকে আপনি দেখলেই বুঝতে পারবেন এটা কতটুকু হজম হয়েছে, খাবার আছে কি না। মিনিমাম 2 থেকে 3 ঘন্টা পর পর আপনি খাবারের পরিমাণ বেশি ঘন করবেন না, যেহেতু 1 সপ্তাহ 10 দিনের একটি পাখির বাচ্চা। এই বাচ্চাটা 3 ঘন্টা 2 ঘন্টা পর পর আপনি দিনে 5 বার খাওয়াতে হবে। ধরুন সকালে একবার, আবার 3 ঘন্টা পরে আবার একবার, আবার 12টা একটা, আবার দুপুরে একবার, তারপর হচ্ছে বিকালে একবার এবং রাত্রে 10টার দিকে একবার খাওয়াবেন। তারপর আর খাওয়াতে হবে না, আবার একবারে সকালে। তো এরকম করতে করতে যখন এই বাচ্চাটার বয়স 10 দিন থেকে 15 দিন অতিক্রম করবে বা 20 দিন অতিক্রম করবে, তখন এই বাচ্চাটাকে আপনি 5 বেলার পরিবর্তে 4 বেলা নিয়ে আসবেন। তখন খাবারের পাতলা থেকে একটু ঘন হবে, যেমন ঘনত্বটা যেহেতু বাড়তেছে, তো ওই হিসাবে আপনি খাবারের পরিমাণটা একটু বাড়ায় দিবেন এবং ঘনত্বটাও একটু বাড়ায় দিবেন। ওই অনুযায়ী আপনি যখন 5 বেলা খাওয়াতেন, এখন আপনি 4 বেলা খাওয়াবেন। যখন 15 দিন অথবা 18 দিন অথবা 20 দিন 4 বেলা খাওয়ানোর পর যখন আবার 25 দিন পার হবে, তো 25 দিন পার হওয়ার বা 25 দিন 28 দিন বা 30 দিন, তখন আপনি নিজেই একটা ধারণা আপনার হয়ে যাবে যে আসলে এই সময় এখন কয় বেলা খাওয়ানো দরকার। তখন আপনি 3 বেলা খাওয়াবেন। যেমন সকালে একবার, সকাল 6টা বাজে যদি আপনি একবার খাওয়ান, যেহেতু ঘন করে বেশি করে খাওয়াচ্ছেন, তার খাবারের থলিটাও দেখবেন আস্তে আস্তে বড় হচ্ছে, খাবারের পরিমাণটাও বেশি হবে এবং এইটা হজম করতে করতে ওর সকালে যদি আপনি 6টা বাজে আপনি এটা খাওয়ান একবার, তাহলে এটা হজম করতে করতে 12টা একটা মিনিমাম এটা হয়ে যাবে। আপনি চেক করে দেখবেন, যদি আগে পরে হয় অবশ্যই একটু আগে খাওয়াবেন, যদি দেখতেছেন একটু পরে তাহলে একটু পরে খাওয়াবেন, আধা ঘন্টা এদিক ওদিক। দুপুরে একবার আর রাতে একবার, দুপুরে 1টা 2টা, সকালে 6টা, তারপরে 1টা 2টা, তারপর একবার রাতে। যখন 1 মাস অতিক্রম করবে তখন এই পাখির খাবার আস্তে আস্তে 3 বেলা থেকে কিন্তু 2 বেলাতে চলে আসবে। তখন খাবারের ঘনত্ব অবশ্যই ওই আপনি 18 দিন 20 দিনে যেরকম দিয়েছেন তার থেকে অবশ্যই বেশি হবে। হ্যাঁ, তা এখন যেহেতু পাখির বাচ্চাটার বয়স হচ্ছে আপনার 1 মাস অতিক্রম করছে, খাবারটা তখন দিচ্ছেন আপনি 3 বেলা। 3 বেলা দেওয়ার পর আস্তে আস্তে যখন 1 মাসের একটা বাচ্চা নর্মালি মোটামুটি সবগুলো পর উঠে যায়, আপনি আমাদের ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন যে মিনিমাম একটা ধারণা হবে যে কতদিন বয়স হলে একটা বাচ্চার মানে কিরকম একটা আকৃতি ধারণ করে। হ্যাঁ, তার কোন জায়গায় পরগুলো উঠে যায়, কতটুকু পরগুলো বড় হয়, একবারে বাচ্চা ফোটার পর থেকে বড় হওয়া পর্যন্ত। অন্তত ওই ভিডিওগুলো দেখলে আপনাদের ওই ধারণাগুলো হবে অবশ্যই যে এতদিন বাচ্চার বয়স হলে এরকম একটা সাইজের বাচ্চা হয়। এতটুকু এই ধারণাগুলো দেওয়ার জন্য আমাদের ওই ভিডিওগুলো তৈরি করা, এবং ওই ভিডিওগুলো দেখলেই আপনি বুঝতে পারবেন। আস্তে আস্তে যখন আপনার পাখির বাচ্চার 1 মাস পার হয়ে যাবে, 3 বেলা আপনি খাওয়াচ্ছেন, আস্তে আস্তে আপনি তখন তাকে একটা খাঁচার মধ্যে রাখবেন অবশ্যই। তো খাঁচার মধ্যে দেওয়ার পরে ওইখানে আপনি দানা জাতীয় খাবার একটা বাটিতে করে দিয়ে রাখবেন। ওই দানা জাতীয় বাটি দিয়ে রাখবেন এবং এর পাশেই হচ্ছে একটা পানির পাত্র দিবেন। তো ভিডিওটির উদ্দেশ্য এরকমই ছিল যে আসলে আলাদা করে বাচ্চাদের পানি খাওয়াতে হয় কিনা। তো এটাই আপনাকে বলছি যে আলাদা করে পানি মোটেও খাওয়ানোর কোনো প্রয়োজন নেই পাখির বাচ্চাদের। যেহেতু আমরা পাখির বাচ্চাটাকে একটি পাউডার জাতীয় সাথে আমরা পানির সাথে মিশ্রণ করে লিকুইডটা আমরা তৈরি করছি পানির সাথে মিক্সড করে, তো ওই পানির চাহিদাটা কিন্তু ওই হ্যান্ড ফিডের সাথেই কিন্তু হয়ে যায়। অনেকের আমাদের এই ধারণাটাই নাই, অনেকে আমরা এটা নিয়ে খুবই কনফিউজ থাকি, এদিক ওদিক অনেকের জিজ্ঞেস করতে থাকি। তো এর জন্য আপনাদের বলছি যে আলাদা করে ওই পাখির বাচ্চাকে কখনোই পানি খাওয়ানোর দরকার নেই। পাখির যদি আপনি আলাদা করে আপনি পানি খাওয়াতে যান, তাহলে কিন্তু ওই বাচ্চাটার উল্টো আরো অনেক ক্ষতি হবে। কারণ আপনি এমনিতেই একটা জিনিস চিন্তা করেন, লিকুইড জাতীয় পানির সাথে মিশ্রণ করে আমরা পাখির বাচ্চাটাকে খাওয়াচ্ছি, তারপর আবার পানি খাওয়াচ্ছি, তাহলে দেখা গেল ওই দুইটা ভিতরে যে আপনার পুরোটাই একটা পানি হয়ে যাবে, যা যতটুকু ওই পাখির বাচ্চার পুষ্টির প্রয়োজন সেটা কিন্তু আর থাকবে না। তো ওই পাখির বাচ্চাটা লুজ মোশন হয়ে অসুস্থ হয়ে তখন মারা যাবে। পানি আলাদা করে খাওয়ানোর কোনো প্রয়োজনই নেই।
পানি আলাদা করে খাওয়ানোর কোনো দরকার নেই, বারবার বলছি আপনাদের। তো আপনাদের অবশ্যই, এবং একটা বাচ্চাদের ছোট থেকে বড় হওয়া পর্যন্ত, মানে ছোট একটা বাচ্চাদের, আমি যে একটা পাখির বাচ্চাকে হ্যান্ড ফিড করানোর জন্য কি কি জিনিস লাগে, হ্যাঁ, একবার একটা সিরিঞ্জ থেকে শুরু করে কি পাইপ লাগে এবং কতটুকু পরিমাণ আমি খাওয়াই, হ্যাঁ, আমি যা যা করেছি তাই আমি ওই ভিডিওগুলোর মধ্যে তুলে ধরেছি। আর এই ভিডিওটি শেষ করে অবশ্যই দেখে নেবেন, অনেক উপকার হবে। কারণ সিরিঞ্জের যে পাইপটা থাকে, অনেক পাইপ একটু শক্ত থাকে, হ্যাঁ, ওই শক্ত পাইপগুলাই যারা আমরা অনেক সময় নতুন, ঠিকমতো আমরা কখনো হ্যান্ড ফিট করাই নাই, মানে সর্বপ্রথম করাচ্ছি কি, মানে একটা কনফিউজ অবশ্যই থাকে। তো আমরা যখন শক্ত একটু পাইপ থাকে, ওই পাইপটা যখন আমরা খাবার মুখের ভিতরে দেই, তাদের ভিতরে খুব জায়গাটা কিন্তু, খাদ্য নালীটা কিন্তু খুবই মানে খুব নরম একটি জায়গা, হ্যাঁ, একটু যদি উল্টাপাল্টা ভাবে যদি একটু খোঁচা লাগে তাহলে সেই জায়গাটা কিন্তু ক্ষত হয়ে যায়, এবং ওই পরবর্তীতে বাচ্চাটা কিন্তু আর ঠিক মতো খেতে চায় না, পরে দেখা গেছে আস্তে আস্তে অসুস্থ হয়ে ওই বাচ্চাটা মারা যায়। তো এই ভুল করা যাবে না। আপনি যদি না জেনে থাকেন একটা সিরিঞ্জ কি সাইজের সিরিঞ্জ লাগে এবং ওই সিরিঞ্জের সাথে কি কি সরঞ্জাম লাগবে, তার A to Z ওই ভিডিওতে আমি দেখিয়েছি। আপনারা ওই ভিডিওটি দেখলে অবশ্যই আপনাদের উপকার হবে। ওই ভিডিওটির অবশ্যই লিঙ্ক আমরা ডেসক্রিপশন অথবা আই বাটনে দিয়ে রাখবো, অবশ্যই দেখে নেবেন। এবং আরেকটা বিষয় হচ্ছে, অনেকেরই ধারণা থাকে যে যে কোনো বয়সের বাচ্চা নিয়েই হয়তো বা হ্যান্ড ফিড করানো যায় বা খাওয়ানো যায় খুব সহজে, কিন্তু আসলে প্রত্যেকটা জিনিসের একটা নিয়ম আছে, হ্যাঁ। পাখির বাচ্চাটা আপনি যদি 1 সপ্তাহ 10 দিন পর থেকে নেন, তাহলে ওকে খুব সহজেই আপনি হ্যান্ড ফিড করাতে পারবেন, কারণ ও মোটামুটি খাওয়ার জন্য একটা আগ্রহ থাকে। যখন ওই বাচ্চাটাই বাবা মা খাওয়াতে খাওয়াতে যখন 20 দিন 25 দিন 1 মাস অতিক্রম করে ফেলে, তখন কিন্তু ওই বাচ্চাটাকে হ্যান্ড ফিড করানোটা অনেকটাই কষ্টকর হয়ে যায়। কারণ ও 30 দিন যেভাবে খাইয়েছে, বাবা মা যেভাবে খাওয়ায় আর আমরা হাতে ধরে যেভাবে খাওয়াই, তার মধ্যে কিন্তু অনেক তফাৎ আছে, হ্যাঁ। তখন ওই বাচ্চাটাকে হ্যান্ড ফিড করানোটা অনেক কষ্টকর হয়ে যায়। তো এর চাইতে অবশ্যই বলবো যে পাখির বাচ্চাকে অনেকেরই দেখি আসলে খুব পোষ মারা, এটা দেখে আসলে সবারই ইচ্ছে করে যে আমিও চাই একটি পাখিকে পোষ মারাতে। তো অবশ্যই নিয়ম কানুনগুলো অবশ্যই জানতে হবে। আপনি যদি সব নিয়ম কানুনগুলো জানেন, অবশ্যই আপনিও পারবেন একটি পাখিকে পোষ মানাতে। কিন্তু এর জন্য অবশ্যই আপনাকে অনেক কিছু শিখতে হবে এবং অনেক কিছু জানতে হবে এবং প্রচুর সময় দিতে হবে, ধৈর্য দিতে হবে। এখন সময় দিতে হবে কি কারণে আমি আপনাকে বলি, যদি আপনি এই পাখিটাকে আপনি পোষ মানানোর জন্য আপনি নিজে হ্যান্ড ফিড করতে করতে বড় করলেন, 1 মাস অথবা 1.5 মাস 2 মাসও পার করে ফেললেন, তারপরে আপনি আবার কি করলেন, অন্য যে পাখিগুলো, ওই পাখিগুলোর সাথে যদি আপনি রেখে দেন, তাহলে এই যে কষ্ট করে এতদিন 1.5 মাস ধরে যে আপনি ওকে খাওয়ালেন, এটা কিন্তু আপনার সম্পূর্ণ বিফল হয়ে যাবে। এই কাজটাও কিন্তু করা যাবে না। যেহেতু আপনি ওকে আলাদাভাবে খাওয়াচ্ছেন, ও কিন্তু আপনাকে আস্তে আস্তে ভয় পাবে না। যতই বড় হবে তখন আপনাকে দেখে আপনি ধরবেন, আপনার সময় দিবে। তো অবশ্যই আপনাকে সময় দিতে হবে। আপনি যদি আবার যেই পাখিগুলার টেম ছাড়া, মানে পোষ মানানো ছাড়া, যে পাখিগুলা হ্যান্ড ফিড করানো হয় নাই, ওই পাখির সাথে যদি রেখে দেন, তাহলে কিন্তু এই যে এত কষ্ট করে করলেন, এই জিনিসটা কিন্তু থাকবে না। ও আস্তে আস্তে ওদেরটা দেখে দেখে তখন আপনাকে দেখেই ভয় পাবে, হাত দেওয়া যাবে না, ধরতে পারবেন না, কামড় দিবে। তো অবশ্যই এই কাজগুলো করবেন না। এটা সবসময় পাখিকে আপনার পাশে রাখার চেষ্টা করবেন, ওকে ধরবেন, সময় দিবেন, খাওয়ার অনুযায়ী খাবার দিবেন, যখন ওর প্রাইভেসি দরকার ওর ওইভাবেই দিবেন, কিন্তু সম্পূর্ণ আলাদাভাবে রাখবেন। আশা করছি আপনাদের খুবই সহজভাবে বোঝানোর চেষ্টা করেছি। তো এরপরও যদি আপনারা না বুঝে থাকেন বা কোনো কিছুতে যদি আপনাদের কোনো সমস্যা বা বুঝতে আরো ক্লিয়ার ভাবে বুঝতে চান, তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আমরা চেষ্টা করব ওই বিষয়টি নিয়ে আবার নতুন আরেকটি ভিডিও করার জন্য। প্রিয় বন্ধুরা, পাখির বিষয়ে অনেক গুরুত্বপূর্ণ তথ্যের ভিডিও নিয়ে আমরা নিয়মিত আপলোড করে থাকি। আপনি যদি পাখি ভালোবাসেন অথবা পালন করেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন পরবর্তী ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। তো অবশ্যই ভিডিওটিতে লাইক ও ভালো একটি কমেন্ট করে প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন। মনে রাখবেন, আপনার একটি শেয়ারে আরো অনেক বন্ধুদের উপকার হতে পারে। নতুন আরেকটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনি ও আপনার প্রিয় পাখি ভালো ও সুস্থ যেন থাকে, এই দোয়া রইল। আল্লাহ হাফেজ।